আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম বাজেটের একটি ইয়ারফোন, যেটা 500 টাকার ভিতরে, 300 থেকে 500 টাকার ভিতরে, 350, 400, 500 স্থানভেদে দাম। তো এটা আমি কিনেছি, একটা আনবক্সিং ভিডিও তৈরি করলাম, দেখতে থাকুন কী কী সাথে থাকে। এটার মডেল হচ্ছে QKZ DM7। এটার কয়েকটি মডেল আছে, একটা হচ্ছে DM10, DM9, এটা হচ্ছে DM7। এটা হচ্ছে সবচেয়ে আপডেট যে DM7, আর DM10 হচ্ছে পুরনো, বাট কোয়ালিটির দিক দিয়া এটা একটু এগিয়ে আছে, যেহেতু নিউ আপডেট ভার্সনের জন্য। তো দেখা যাক ভিতর কী কী আছে। প্রথমে আপনারা এভাবে একটি কার্টুন পাবেন, তারপর হচ্ছে বক্স, এটা প্লাস্টিকের বক্স। এটার মাঝে কপিটা আছে, অরিজিনাল আছে। কপিটা এই যেভাবে আয়নার মতো চকচক করতেছে, এইখানে কপিটাতে এইখানে চকচক করবে না, এভাবে একটু ফিনিশিং ভাব থাকবে না আর কি। সো এটা হচ্ছে অরিজিনাল। আমরা খুললাম বক্স, এই হচ্ছে ইয়ারফোন। এটা আসলে আমি আগে একবার খুলেছিলাম, শুধু ভিডিও করবো বলে আবার আনবক্সিং করলাম, তো ট্রাই করে নিলাম আর কি এর জন্য। এই হচ্ছে DM7 ইয়ারফোন, অনেক বাজ লাগতেছে আর কি। এটার কোয়ালিটিটা অনেক ভালো আমার কাছে লাগছে। এটা পুরোটাই মেটালিক, যে এই বাড দুটি এটা হচ্ছে মেটালিক। এটা একসাথে একজনের সাথে আরেকজন লাগবে না আর কি। আর এখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে লেফট অ্যান্ড রাইট, এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে লেফট। আর এক্সট্রা এই হচ্ছে যে দুটি রাবার আছে, এভাবে এক্সট্রা আরও 4টি দেওয়া আছে সাথে। এই হচ্ছে এক্সট্রা, যার যে কানের সাইজ অনুযায়ী যার যার বসাতে পারবেন। আর কিছু নেই। আর এটির পিন হচ্ছে, এটি আমার কাছে সবচেয়ে চয়েসফুল হচ্ছে, এটি পিনটা হচ্ছে এল সিস্টেম পিন, এল শেপের। বাজারে এখন প্রায় সব ইয়ারফোনই প্রায় সোজা থাকে, কিন্তু এটা একটু ভিন্ন টাইপের, এর জন্য আমার খুবই চয়েসফুল এটা। আশা করি এটা ভালো হবে, আমি ইউজ করেছি অলরেডি, খুব ভালো সাউন্ড প্রোভাইড করতেছে। আর এটার কল কোয়ালিটিও খুবই ভালো, আমি অলরেডি চেক করে দিয়েছি। আর QKZ-এর মডেল নাম্বার দেওয়া আছে এখানে। আর এই হচ্ছে মাইক্রোফোন, এখানে যে কল রিসিভ কল বাটন, আর এই হচ্ছে মাইক্রোফোন, খুব সুন্দর। আর এটার যে ওয়্যার, যেটা হচ্ছে আসলে মানে গ্লাসি টাইপের যে ওয়্যার, এগুলোর মতো খুব সুন্দর। সো এটা কিনতে পারবেন, স্থানভেদে দাম হতে পারে, আর খুব কেয়ারফুলি কিনবেন। এটাতে কপিটা আছে, অরিজিনালটাও আছে, মাস্টার কপিটাও আছে। তো অরিজিনালটা কিনতে হলে সর্বনিম্ন 600 থেকে 800 টাকা, 600 টাকা লাগবে মিনিমাম। আর মাস্টার কপিতে 500, 550 বা 450 টাকাতে পাইবেন। আর লোকাল যেটা হচ্ছে কপি, সেটা 300, 350 টাকা পাওয়া যায়। তো এই হচ্ছে DM7-এর আনবক্সিং ভিডিও। আশা করি সবার ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো এটুকুই, আল্লাহ হাফিজ।